লাইভ ফিশ সেলিং মার্কেট। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মাছ, মানে এখানে আপনার বাজারে কিন্তু প্রতিদিন এরকম মাছ বিক্রি হয় দেখা যায়। পাশে রুই মাছ আছে, এখানে আপনার ফলি মাছ আছে, আর এই পাশে মাছগুলো কিন্তু লাফাচ্ছে, দেখতেও কিন্তু সুন্দর। এখানে আছে আপনার শিং মাছ। তো আপনারা যারা মাছের ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারেন।